নমস্কার। মাতৃভাষা দিবসের সমস্ত শহীদদের আমার শ্রদ্ধা এবং সকলকে আমার শুভেচ্ছা জানিয়ে আমার নিবেদন। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। জন্মদিন। মুহূর্তরা হারিয়ে যায়, মুহূর্ত চিহ্নিত করে জন্মদিন। মুহূর্ত চিহ্নিত করে বাৎসরিক শ্রাদ্ধ। যে চলে যায় সে আসে না, যেমন বয়স। যাকে খুঁজছো সে হারিয়ে গেছে, কুড়িয়ে পেয়েছে তাকে অন্য কেউ, যেমন পায় উপহার কারোর হাসি মুখ। মৃত্যু আনন্দে গান করে জন্মের অপেক্ষায়। একই হাসপাতালে মর্গ, আবার জন্মের আতুর ঘর। এক মুহূর্ত আসে, এক মুহূর্ত যায়, আর আমি জানালায় ভোরের অপেক্ষা করি। কেউ রাত্রির অপেক্ষা করে, এইভাবে মুহূর্ত কেটে যায়। আমি যে কবিতাটা পড়ব তার নাম জল। সমঝ সকো তো আঁসু, না সমঝো তো পানি। সত্যি যদি বুঝতে পারো ওটাই হলো অশ্রুরেখা, নইলে শুধুই জলের দাগ। বোঝা কি আর অতই সহজ? নখশির ওটাই শেখার। অনেক বিবাদ, অনেক মারামারির পরে শূন্যতাময় পড়ে রইল যেটা, সেটাই শুধু স্মৃতির খিদে মেটায়। তারপরে তো অন্য গল্প, অন্যরকম আদর, তার ভেতরেই ধীর বিজুরি মেঘ। কিন্তু ওই যে উড়ে যাচ্ছে, ওইটা কিসের ডানা? সত্যি যদি বুঝতে পারো ওইটা হলো পদ্য পাগল বিষাদ, ঢুকে যাচ্ছে কুজ্ঝটিকায় আপন মনে। নইলে কিন্তু কেউ কিছু নয়, সবাই হলো ভুল রাস্তার রানার। অঙ্কে কাঁচা। আমি বরাবর অঙ্কে কাঁচা। ক্লাস 1-এ অঙ্কের খাতা হাতে দিদিমণি হেসে বলেছিলেন, অঙ্কে তুমি একটা রাজভোগ পেয়েছ। আমিও বেমালুম খুশিতে বাড়ি ফিরে মা বাবার মুখ চুন করে দিয়েছিলাম রাজভোগ প্রাপ্তির খবর। সেই থেকে অঙ্ক আমার পিছু ছাড়ে না। এক পা ফেললেই কঠিন কঠিন অঙ্ক আজও ভয় দেখাতে আসে। সারি সারি অঙ্কের খাতা আমার চারপাশে পাঁচিল তোলে, আর আমি এক একটা অঙ্কের নিচে এঁকে দিই কখনো কখনো থোকা থোকা ফুলের হাসি, কখনো পাখিদের উদাস উড়ে যাওয়া, কখনো একাডিঙি নৌকোর দীর্ঘশ্বাস, কখনো নিশ্চুপ গাছের একটা ছায়া, কখনো বা নদীর পাড় ভাঙা কান্না। অঙ্কগুলো কি জানি কেন ঝাঁপিয়ে পড়া অ্যালসেশিয়ান থেকে পাড়ার নেড়ি কুকুর হয়ে আমার পথ ছেড়ে দেয়। হাতে শূন্য নিয়ে মহানন্দে আমি হাঁটা দিই অনন্তের পথে, ক্লাস 1-এর মতো। আমার 21-এ ও ভ্যান কাকু সৌজন্যে ইন্দ্রজিৎ রায়। আজকে আমার খুব স্বরচিত একটি কবিতা। শেষ খই উড়ে গেলে পতাকায় ঢাকবো এ শরীর। এই মাতৃভাষার জন্য আমার জন্ম। জন্ম 1, জন্ম 2, জন্ম 3। প্রথম জন্মে মা দিয়েছেন তিলের নাড়ু, মুরকির মোয়া আর আখের গুড়। দ্বিতীয় জন্মে মা দিয়েছেন গরম ভাত, দুধ আর পাখার বাতাস। তৃতীয় জন্মে মা দিয়েছেন শক্ত কাঁধে দেশের পতাকা। সবুজ মাঠ, আলের পথ বেয়ে আমি বয়ে বেড়াই পতাকা আর অক্ষর। যে ডাকে ছুটে আসে হরিণ,
বুলবুলি, জলফড়িং, মাছরাঙা, সে ডাক আমার মায়ের ডাক। চই চই উঠোনের হাঁস মুরগি, ধূপগন্ধি তুলসী মালায় দক্ষিণা বাতাস, ছইশূন্য খেয়া পারাপার কারিনী, ঈশ্বরী পাটনি আর দুধ ভাত। ভাষার গানে হলুদ টিকা নিয়ে আমি বইছি মাতৃভাষার জাতীয় ঐক্য। যেদিন বাতাসে উড়বে শেষ খই ধ্বনি, উঠবে দিকবিদিক শূন্য, আমি ছুটে যাব মায়ের আঁচলে, যে দিয়েছে আমার একাধিক জন্ম ও মাতৃভাষা। নমস্কার। তুমি কি দেখছো আমাকে, অরক্ষিত অচেনা আলো? ওই পেলব গ্রীবার দিকে ফিরে গেছে আরও একটি নবীন মুহূর্ত, অচেনা সকাল। লুকিয়ে দেখছে ওই কালো চোখ, ঘনঘোর অক্ষিপল্লব। আমি তাকে আরেকটু জলের দিকে এগিয়ে দিতে চাই। গাছেরা ঘোর লাগা সন্ধ্যায় এখন উন্মুখ, পাতার ফাঁকে কুচি কুচি শিশিরের জল আর পাল্টে যাওয়া মুহূর্তের ছায়া। উন্মনা থাকি, আলো আর নীরবতা শুধু। আমাকে দেখছো কি, অরক্ষিত 31st রাত? সমস্ত চুম্বন এসে ঝরে যায় বৃষ্টির মতন, পড়ে সিগারেট নবীন মুহূর্ত। আমি তাকে আরেকটু জলের দিকে এগিয়ে দিতে চাই। আমার কবিতার নাম বিষণ্ণ সমীকরণ। বসন্ত চলে গেলে তুমি উদাস হয়ে যাবে আবার, ভুল নামে কাটাকুটি খেলবে গ্রীষ্ম দুপুরে। আমাদের যত কথা ছিল, বিকেলবেলার আলো ছিল, সমস্ত ম্লান হয়ে যাবে রোদ ঝলসানো পরবে। জল ছুঁয়ে যাবে মেঘের মতো জ্বর জড়ানো গলায়। বসন্ত চলে গেলে তোমায় পেয়ে বসবে আমাদের না বলা কথাগুলো। আমি অপেক্ষা করব অঝোর বৃষ্টির। পূর্ণিমার রাতে চাঁদ দেখা গেলে মনে পড়বে নিখুঁত হতে না পারার দুঃখগুলো। জানলা বন্ধ করে তখন চাদরের মতো জড়িয়ে নেব অন্ধকার। নীল রঙা সন্ধ্যা গায়ে নিয়ে বিষণ্ণ সমীকরণ হেঁটে যাবে মন কেমনের পাহাড়। ভুলে যাওয়ার রহস্যটুকু নিয়ে মনে হবে পৃথিবীর অন্তিম দিন কাটাচ্ছি। নমস্কার। কবিতা ও গানের কিছু মুহূর্ত প্রত্যেক বছর আমরা জড়ো করি এই গাছবাড়িতে। এই গাছবাড়ি 21শে ও ভ্যানকা পর্ব নয়। বিগত এক বছরে আমাদের অনেক কাছের মানুষ তারা অন্য জেলায় চলে গেছেন, অন্য জেলা, অনেক দূরের জেলাতে চলে গেছেন। যেমন সম্প্রতি অরুণ দামানে কবি অরুণ চক্রবর্তী চলে গেলেন, অনেকে সাধুগুরু মহাজন অনেকে চলে গেছেন, অন্য জেলাতে চলে গেছেন আমাদের জেলা ছেড়ে। তাদের প্রতি আমাদের গভীর ভালোবাসা, শ্রদ্ধা রইল। 21শে ভ্যানকাকু একটা গাছবাড়ি। প্রতি বছর সাধারণ কিছু মানুষ, গুণী মানুষ, তারা এসে জড়ো হন এই দিনটাতে। এবারেও হয়েছে। তাদের সকলের প্রতি আমাদের অনেক ভালোবাসা, অভিবাদন। আপনারা যারা এই অনুষ্ঠান দেখবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলা ভাষা কি
আপন আপন গুরু মহারাজ গুরু মা কি, জয় একুশে ও ভ্যান কাকু কি, জয় যত আশ্রমধারী মেলাধারী কি, জয় এই বাংলা রাউল বাউল ফকির দরবেশ সাঁই কি, জয় বাংলা ভাষা কি, জয় একুশে ও ভ্যান কাকু কি, জয়। নমস্কার। ছিল শহীদের রক্ত বাধ্য করেছিল ইউনেস্কোকে এই দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করার। সেই ভাষা শহীদদের প্রতি আমার অনন্ত শ্রদ্ধা জানিয়ে এক সামান্য অক্ষরকর্মী হিসেবে আমি একটি কবিতা, স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম ছুঁচসুতো। সেলাইয়ের পাঠ নিয়ে ব্যস্ত থাকি, আত্মমগ্ন হই, যেখানে যা ছেঁড়া ফাটা জাগতিক বিস্ফোরক ভ্রম, আনাড়ি আঙ্গুলে রাখি সেলাইয়ের নবীন প্রয়াস। আলোর পর্দার ফাটা অংশ দিয়ে জায়মান কালো অন্ধকার ঢুকে আসে ভাঙনের কাল স্রোত হয়ে। সেখানে সেলাই দিই তড়িঘড়ি অমৃত জাতক। ছুঁচের ছিদ্রের পথে সুতো পরাবার কালে দেখি ওই পারে অভিসার বৃন্দাবন বিনোদিনী রায় গোপন হাঁড়িতে রাঁধে হিরণময় ভাতের সুঘ্রাণ। বিত্রস্ত আলোকে ঠাট বিভঙ্গের সামান্য বদল, টেরিকাটা শ্যাম দেয় অনন্তের ভুঁয়ের নিদান। এখনো অপাপ বিদ্ধ থেকে থেকে তাহার বাঁশিটি কঠিন আখরোটের হৃদ ভেজানো মর্মধ্বনি তোলে। সুতোতে নিদান রেখে ছুঁচ ছিদ্রে সযত্নে পরাই, রায় অঙ্গ ছুঁয়ে সুতো শ্যাম তনু কেমনে বেড়ায়। ধন্যবাদ। আমার ভাই ইন্দ্রজিৎ রায় ওরফে সোনাই, সে প্রতি বছরই এই 21শে ফেব্রুয়ারি উপলক্ষে ভ্যান কাকু 21শে ও ভ্যান কাকু বলে একটা সিরিজ করে। প্রতিবারই সে আমার একটা ভিডিও আমার কাছ থেকে চায় বা এক্সপেক্ট করে, কখনো পারি দিতে কখনো দিতে পারি না। সেই উপলক্ষে একটা বাংলা কবিতা আমি পড়ছি। কবিতাটির শিরোনাম বাংলা কবিতা। একটা সিগারেট, তার জাগরুক আগুন, তার পাংশু রং ধোঁয়া আঘাটায় রাত্রি নামিয়ে আনল। সূর্যের আওতার বাইরে জিরোতে থাকা গাঢ় পৃথিবীতে চলো চলো পুরাণ শিখর খুঁড়ে তুলে আনি বিলুপ্ত ওষুধি। এই হাঁক দিয়ে এসে ছুটল ভিতরে, অজানা চূড়ায় পৌঁছে দেখে সব মনি বাষ্পবিন্দু। জ্যোতিপ্রভ কিন্তু যথেষ্ট নয়, সে খোঁজে যেটুকু আদিষ্ট দেবীর প্রলাপ। রাত্রি শোক রাত্রি, মেঘ সরে সরে যাচ্ছে বুকে, বিচিত্র অঙ্গারের দেউলে বিনিদ্র হাঁটতে হাঁটতে করজোড়ে এখন সে গাইছে রক্ত আর হত্যা, ইষ্ট পুতুলের ঢেউ শাম। শেষে ঘুম এলো, কাঁচা রাস্তা, শাক ঘাস ফল মারিয়ে মেষদল চলে গেল উখড়া বাজার। আহত দেউড়ির কোণে ভোরবেলা প্রত্যাগত কাকে যেন খুঁজে পাওয়া গেল, ঘুমন্ত আর অদ্ভুত সরল, বাদামি পঙ্ক্তির বর্ম, আস্ত চোখ, উদাসীন ঠোঁট, গাঁজাখোর ভূষা মাখা বাংলা কবিতা। দুর্বল মানুষ যদি বলো কি তোমার ক্ষতি, জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে। দুর্বল মানুষ যদি সে নয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে নয় মানুষ,
দানব কখনো হয় না মানুষ, যদি দানব কখনো বায় মানুষ, লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে। আমার সাম্প্রতিকতম একটি লেখা পড়ে শোনাচ্ছি আপনাদের। কবিতা স্বপ্ন আর মাতৃভাষার উপকথা। স্বপ্নের ভেতরে আরো অনেক স্বপ্ন এসে বসে পড়লে শব্দদের ক্রমে আমার প্রশ্নবোধক মনে হতে থাকে। শব্দের সাথে কিছু হল্লাবোল আঙুলে জড়িয়ে যায়। আমি তাড়াতাড়ি দরজা খুলে বাইরে আসি। দূর থেকে অস্পষ্ট আর ঝাপসা দেখছি কিছু মানুষের মিছিল। ওদের হাতে কোনো বিদ্রুপ ব্যানার নেই, কোনো স্লোগান নেই, আছে শুধু আকাশ বাতাস ভেদি হাততালি। ওরা কি বহুদিন কোনো সমবেত হাততালি দেয়নি? বন্দুকের নলের সামনে এইসব প্রশ্ন তাদের তাক করে আছে। গুলিবিদ্ধ হতে হতে আমি ক্রমশ ভাষা হারিয়ে ফেলছি। কালো হেলমেটের শাড়িগুলো সব এক একটা হিংস্র সরীসৃপ। তারা আমার ভাষাহীনতা দাবি করছে শীতল বেয়নেট উঁচিয়ে, অথচ এক ফোঁটা শীত ভাব নেই বাতাসে। নরম একটা সূর্যের আলো আর প্রশ্নেরা সব মাতৃভাষার মন্ত্রে বদলে গেছে। এবার আর চোখ বন্ধ করে নেই আমি, তীব্র একটা আনন্দে জেগে উঠছি যেন। রফিক, জব্বার, বরকতদের নিথর উষ্ণ আলিঙ্গনে এইমাত্র ঘুম ভাঙলো আমার। চারিদিকে সুন্দর সব রঙিন ফুল আর নরম বাতাস। একটা নতুন ভরসা, নতুন অধিকার সূর্যের রামধনু আদর গায়ে মাখছিল। অস্থি ও মজ্জা জুড়ে সে ছিল আমার বিদ্রোহ। উদ্ধত কপালে এখনো উজ্জ্বল সেই রক্ত জয়টিকা। দেখতে দেখতে 21শে ফেব্রুয়ারি এবং ভ্যান কাকু 9 বছরে পা দিল। শুভেচ্ছা জানাই ইন্দ্রজিৎ রায়কে। দীর্ঘদিন নিষ্ঠা সহকারে এই কাজটি করে যাচ্ছে, তাই এই প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়ে একটি কবিতা পাঠ করছি। জীবন নদীর কূলে কূলে, খ্যাপার মাথায় গঙ্গা বয়ে গেলে মায়া শব্দরা বোধিবৃক্ষের পাতায় লিখে রাখে জন্মকথা। সময় চিহ্নের সাক্ষী পুরুষ ঋষি ভরদ্বাজ গোসাই বলেন, বিন্দুকে ধারণ করে সেই চন্দ্রের কথা। বলেন, রোদ খাও, জল খাও, হাওয়াও খাও, প্রকৃতি হয়ে প্রকৃতির কাছে যাও, উজানি হও, উজানি হও, মধ্যভূতে পদ্ম ফোটাও। সনাতন বৈরাগীর উদাসী একতারাটিও বলে ওঠে, এসো মন, এবারে বাউল হও। সহজ মানুষ আকড়ায় সুবল গোসাই গেয়ে ওঠেন ভবা পাগলার গান। কেউ তো থাকে না চিরদিন, আমরাও যাব সেই যাত্রা পথে, পথিক যত নবীন প্রবীণ। হাসি কান্না খেলা সময় উল্লাসে, হাসি কান্না খেলা সময় উল্লাসে, ভেসে যাবে ওই অনন্ত জলে। মন দোলে আর প্রাণ দোলে, আমার জীবন নদীর কূলে কূলে। মন দোলে আর প্রাণ দোলে।